এক লোক খুব সুন্দরী এক মেয়েকে বিয়ে করছিল। বিয়ের পর ওই ব্যক্তি তার বউকে প্রচন্ড ভালোবাসতো, দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসতো। কিন্তু হঠাৎ এলাকায় এক ধরনের চামড়ার রোগ মহামারী আকার ধারণ করলো। হঠাৎ একদিন সুন্দরী মেয়েটার লোকটির স্ত্রীর শরীরে ওই রোগের লক্ষণ দেখা দিল। মেয়েটা বুঝতে পারলো এই রোগ তার পুরো শরীরের চামড়ায় ছড়িয়ে পড়বে এবং সে তার সৌন্দর্য হারাবে। যেদিন মেয়েটার শরীরে লক্ষণ দেখা দিছিল সেদিন মেয়েটার স্বামী কর্মস্থল থেকে বাড়ি ফেরার সময় অ্যাক্সিডেন্ট করলো। এই অ্যাক্সিডেন্টের পর লোকটি তার দু চোখের দৃষ্টিশক্তি হারায়। দৃষ্টিশক্তি না থাকা সত্ত্বেও লোকটার সাথে মেয়েটার সংসার খুব সুন্দরভাবে করতে থাকে। এদিকে রোগের কারণে দিনের পর দিন মেয়েটার চেহারা কুৎসিত হতে থাকে, কিন্তু অন্ধ স্বামী বুঝতে পারে না তার স্ত্রী দেখতে কতটা বিশ্রী হয়েছে। এভাবে 40 বছর তাদের সংসার সুখে শান্তিতে চলতে থাকে। তাদের 40 বছরের সংসারের ভালোবাসার সুখ, পরস্পরের প্রতি নির্ভরশীলতা একই রকম ছিল, যেন তারা সাধ্য বিবাহিত দম্পতি। এভাবে চলতে চলতে একদিন বৃদ্ধ মহিলাটি মারা গেলেন। স্ত্রীর মৃত্যুতে অন্ধ লোকটি খুবই দুঃখ পেল, ভেঙে পড়ল। কিন্তু দুনিয়াবী জীবন কোনো কিছু চিরস্থায়ী না, সবাইকে একদিন না একদিন ইহকালের জীবন ছেড়ে আখিরাতের জীবনে পাড়ি দিতে হবে। অন্ধ লোকটি যখন তার প্রিয়তমা স্ত্রীকে কবরের সাহিত করে ফিরে আসছিল, তখন পিছন থেকে একজন ব্যক্তি অন্ধ লোকটিকে প্রশ্ন করলো, কোথায় যাচ্ছ? অন্ধ লোকটি উত্তর দিল, সে বাড়ি ফিরে যাচ্ছে যে বাড়িতে তার স্ত্রী এত বছর তার সাথে সংসার করছিল। এই কথা শুনে প্রশ্নকারী লোকটি অন্ধ লোকটিকে বলল, তুমি কিভাবে একা একা বাড়ি ফিরবে? তুমি তো অন্ধ। অন্ধ লোকটি উত্তর দিল, সে একাই বাড়ি ফিরতে পারবে, কারণ সে অন্ধ নয়, সে সবকিছুই দেখতে পায়। এত বছর সে স্ত্রীর সামনে অন্ধের অভিনয় করছিল, কারণ সে যখন জানতে পেরেছিল তার স্ত্রী চর্মরোগে আক্রান্ত হয়েছে, তখন সে এটা ভেবে ভয় পেয়েছিল যে তার স্ত্রী হয়তো হীনম্মতায় ভুগবে, হয়তো মনে মনে ভাববে তার স্বামী তাকে আগের মতো ভালোবাসে না, নিজের অবস্থার জন্য কষ্ট পাবে। তার স্ত্রী যেন নিজেকে কখনো ছোট বা অযোগ্য না ভাবে, তাই সে 40 বছর একইভাবে স্ত্রীকে ভালোবাসতে অন্ধের অভিনয় করে। ভালোবাসা অনেক সুন্দর যদি মানুষটা সঠিক হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড কপি লিংক করে দিবেন। يا ملهم شعب الدنيا بالروح اشتت الحق